হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞাসা করতেছিলেন যে কালকে টাকলুর ভিডিও দিছি, তখন বলছিলাম যে ও একা হয়ে গেছে। তো অনেকে জিজ্ঞাসা করছেন যে কী হয়েছে। তো প্রথমে বলে তিনটা হচ্ছে যে টাকলুর বাচ্চা, এটা হচ্ছে যে বাবা মার মতন, এটাও বাবা মার মতন, কিন্তু এটা জানি কোথা থেকে আইছে জানি না। যাই হোক, তো চৌকেট বয় আর টাকলু কিন্তু একদম ছোটো থেকে এই যে ওর মতন থাকতে কিন্তু হ্যান্ড ফিট করে তারপর বড় করছি। তো ওদের 9 মাস হওয়ার পরে 9 মাস না 10 মাস হওয়ার পরে ওরা ডিম দিয়ে দিছিল। তো বক্স দিয়ে দিছি। তো আল্লাহর রহমতে 4টা ডিমের ভিতরে 3টা ডিম ফুটছে। এই যে 3টা ডিম ফুটছে। এই দুটো হচ্ছে বাবা মার মতন, যেটা এটা, আর এটা হচ্ছে যে সাদার ভিতরে। যাই হোক, এখন হঠাৎ করে পরশুদিন চৌকেট বয় দেখে খাঁচার ভিতরে বসে আছে না, মানে দাঁড়াইয়া খাঁচার সামনে এসে আমার দিকে তাকায় আছে। তো এরকমও করে কখন, যখন ওর খাঁচার থেকে বের হইতে ইচ্ছে করে তখন, মানে ও ডিম বাচ্চা রেখেও আমার সাথে ও বের হয়। তো এই জন্য আমি ভাবলাম যে হয়তো বের হইতে যাচ্ছে, তার জন্য ওরে বাইরে বের করছি। হাতের উপরে নিছি, নেওয়ার পরে দেখি যে ও একটু খাবার কম খাইছে, মানে আমি সব পাখি ধরলে আগে দেখি যে ক্রপে খাবার আছে কিনা। তো দেখি যে না, ওর খাবার একটু কমই আছে। তো এর ভিতরে হাতের ভিতরে নিয়ে দুষ্টামি করতে করতে দেখলাম যে আস্তে আস্তে কেমন যেন পায়ে বল পাইতেছে না, মানে ভালো পাখিটাই কিন্তু আমি বের করলাম। এরপরে দেখি যে আস্তে আস্তে মানে পায়ে বল পাইতেছে না। একটু পরে দেখি ও আস্তে আস্তে না আমার হাতের উপরে শুয়ে পড়ছে, মানে পা একদম করে দিয়ে শুয়ে পড়ছে। তো পরে ওরে করছি, মানে পানি দিয়ে ওর পা ধোয়াই দিলাম, পাখার নিচে পানি দিলাম, পানি খাওয়াই দিলাম। তো দেওয়ার পরে মানে 1 মিনিটও টাইম দিল না। এর ভিতরে আমি চিন্তা করলাম যে কাউরে দিয়ে একটু ডাবের পানি আনাবো, আর হচ্ছে যে ওরে একটু মানে পানি ভালো করে খাওয়াই দিই। তো আমি এই পাশে আসছি, মনে হয় যেন হাইস্ট হলে 20 থেকে 30 সেকেন্ড সময় হয়েছে। যে পানিটা আমি একটা বাটিতে করে নিছি, জাস্ট এতটুকু যে ওরা একটু পানি খাওয়াই দিব ভালো করে। এর আগে তো আঙ্গুল দিয়ে খাওয়াই দিছি। তো এবার একটু ভালো করে বাটিতে পানি নিয়ে পাটা একটু ভালো করে ভিজায় তারপর ওরা খাওয়াই দিব। এই জন্য নেওয়ার সাথে সাথে যায় দেখি যে ও ফ্লোরের ভিতরে কাত হয়ে শুয়ে আছে, মানে একটু ডানা ঝাপটায় নাই, একটু কিচ্ছু না, মানে একটু মুখ থেকে পানিও বের হয় নাই, কিচ্ছু না, জাস্ট ও শুয়ে রয়েছে। তারপরে তো গেল চোখের ভয়। এখন ওই যে ওর বাবা আছে শুধু, আর এই 3টা বাচ্চা আছে, এতটুকুই। সবাই চোখের ভয়ের জন্য দোয়া করবেন, আর বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।